আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইউনিয়ন টেকনোলজি ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমি একটি প্রেডিস্টাল ফ্যান নিয়ে এসেছি, যেটিকে আমরা টেবিল ফ্যান বলে থাকি। তো এই 3 স্পিড টেবিল ফ্যানটি, এর যে রোটর আছে এই রোটরটি সম্পূর্ণভাবে জ্যাম। এর পাখা মোটেও ঘুরছে না। দেখুন আমি হাত দিয়ে ঘোরাচ্ছি, একটু ঘোরাতেই আবার থেমে যাচ্ছে, একদম জ্যাম আছে। তো আসলে এর রোটর কেন জ্যাম থাকে সেটি খুলে দেখব। দেখুন আমি যখন 100 ওয়াট দিয়ে চালাচ্ছি তখন মোটর ঘুরছে না, শুধু ভাইব্রেট করছে। তো চলুন এটিকে খুলে দেখা যাক। তো দেখুন আমি খুলে নিয়েছি এর মোটরটি। তো 3 স্পিড ফ্যানের মোটর দেখতে ঠিক এরকম হয়। আমি প্রথমে এর শ্যাফটটিকে আবারও ঘুরিয়ে দেখাবো, যে যে হচ্ছে রোটর, যে রোটরের সাথে শ্যাফট লাগানো রয়েছে এবং এই শ্যাফটের সাথে পাখা লাগানো থাকে। তো দেখুন একদম ব্লক হয়ে আছে, মোটেও ঘুরছে না। এটি মূলত 3 স্পিড ফ্যান, কিন্তু এটি মেরামত করার পর সিঙ্গেল স্পিড করা হয়েছে এর আগে। তো আমি প্রথমে এর ক্যাপাসিটরটা চেক করব। দেখুন এর 3 স্পিড ফ্যানের ক্যাপাসিটর হচ্ছে 1.5 মাইক্রোফ্যারাড। তো আমি ডিসচার্জ করে নিচ্ছি প্রথমে। এরপর আমি মাল্টিমিটার দিয়ে এর ক্যাপাসিটরের ভ্যালু চেক করব, যে আসলে ক্যাপাসিটরটি ভালো আছে কি নষ্ট আছে। তো দেখুন 1.5 মাইক্রোফ্যারাডের জায়গায় 1.5 মাইক্রোফ্যারাডই রয়েছে। ক্যাপাসিটরটি সম্পূর্ণভাবে ভালো আছে। তো এবার আমি এর কয়েলটিকে খুলব। তো দেখুন আমি মোটরটিকে খুলে নিয়েছি এবং এটি হচ্ছে এর রোটর। আর এর রোটর খোলার পর দেখুন এর রোটরে অনেক কালো আস্তরণ পড়ে আছে, ময়লার আস্তরণ পড়ে আছে। যেই আস্তরণের কারণে এই শ্যাফটটি বুশের সাথে যে স্লিপ করে ঘুরে সেটি অনেক জ্যাম হয়েছিল এই কালো আস্তরণের কারণে। কারণ ঘোরার সময় অনেক ধুলোবালি টানে এটি, এবং এই ধুলোবালির কারণেই এটি জ্যাম হয়ে গিয়েছে। তো আমি এটিকে প্রথমে ক্লিন করে নেব। এই রোটরের সাথে যে শ্যাফট রয়েছে এখানে, এই জায়গাটা তো শ্যাফট ক্ষয় হয়নি, শ্যাফট এখনও চলবে। শুধু আমাকে ময়লাগুলো পরিষ্কার করে নিতে হবে কেরোসিন তেল দিয়ে। তো এবার আমি একটি কাপড় নেব এবং কেরোসিন তেল দিয়ে আমি শ্যাফটটিকে পরিষ্কার করে নেব, যেন এর ময়লাগুলো উঠে যায়। দেখুন আমার হাতে লাল টাইপের কিছু ময়লা এসেছে। তো আমি এভাবে পরিষ্কার করে নেব সবগুলোই। এবার আসছি বুশের পালা। যে শ্যাফট বুশ থাকে এর প্রেডেস্টাল ফ্যানে, সেই বুশে কিছু ময়লা থাকে এবং আঠালো টাইপের থাকে। এই ময়লাগুলো আমি কেরোসিন তেল দিয়ে পরিষ্কার করে নেব ভালোভাবে। দেখুন আমি বুশের মধ্যে কাপড় ঢুকিয়ে তারপর আমি এর বুশের অভ্যন্তরীণ অংশটিকে পরিষ্কার করে নিচ্ছি ভালোভাবে। ঠিক এইভাবে সেকেন্ড যে কভারটি আছে সেই কভারটিকেও আমি পরিষ্কার করে নেব। এবার এগুলো যেগুলো শ্যাফটের সাথে থাকে এবং রোটরকে আগে পিছনে হতে দেয় না, সেই ছোট ছোট সকেটগুলোকে আমি পরিষ্কার করে নেব, কারণ এগুলো খুবই ইম্পর্ট্যান্ট। এগুলোতেও ময়লা লাগতে দেওয়া যাবে না।
তো আমার সব কিছু ক্লিন করা শেষ। এবার আমি রোটরে যে সকেটগুলো আছে স্লিপ রিং, সেই স্লিপ রিংগুলো আমি লাগিয়ে দেব। তো লাগিয়ে দেওয়ার পর এবার আমি এতে তেল দিয়ে দেব। আমার কাছে একটি সেলাই মেশিনের তেল আছে, তো তেলগুলো আমি ভালোভাবে শ্যাফটে লাগিয়ে দেব যেন ভালোভাবে স্লিপ করে এবং এর পারফরমেন্সটা বাড়ে। সেমভাবে বুশেও আমি তেল দিয়ে দেব। এরপর আমি রোটরটিকে প্রথমে কাভারের সাথে ঢুকিয়ে নেব পেছন দিকে। তো ঢোকানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন ওয়াইন্ডিংটি নষ্ট না হয়। তো আমি ভালোভাবে মোটরটিকে ফিটিং করে নিলাম পরিষ্কার করার পর এবং তেল দেওয়ার পর। তখন এবার দেখুন শ্যাফটটি ভালোভাবে ঘুরছে যখন আমি ফ্রিলি ঘোরাচ্ছি। এবার আমি সবগুলো স্ক্রু লাগিয়ে দেবো এবং মোটরটিকে ভালোভাবে ফিটিং করে নেব। তো দেখুন মোটরের শ্যাফটটি ভালোভাবে ঘুরছে এবং ফ্রিলি ঘুরছে অনেক। তো এভাবে আপনারা মেরামত করতে পারেন। আর সবচাইতে ভালো হবে যদি এরকম জ্যাম হয়ে যায়, তাহলে আপনি শ্যাফট এবং বুশ নতুন পাল্টে দিলে সবচাইতে বেশি ভালো হবে। দেখুন আমি মোটরটিকে রান করেছি এবং মোটরটি ঘুরছে যেমন আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো আমার মোটরটি মেরামত করা শেষ। এটা সম্পূর্ণভাবে কাজ করছে ভালোভাবে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।